সো হ্যালো বন্ধুরা, আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি অনেকগুলো রেড কালারের কার। ঠিক আছে, তো এইগুলো আজকে ইন্ট্রোডিউস করব। ঠিক আছে, তো চলো আর দেরি না করে শুরু করি। ভিডিওটা খুব ইন্টারেস্টিং হবে। চলো দেখি কি কি কার এখানে আছে, সবগুলোর সাথে ইন্ট্রোডিউস করাচ্ছি তোমাদেরকে। তো চলো প্রথমে শুরু করি একটা ন্যানো কার দিয়ে। এই দেখো, একটা ন্যানো কার, রেড কালারের, একটা রেড কালারের ন্যানো কার। এই দেখো দরজা খুলে যাচ্ছে, ঠিক আছে? রেড কালারের একটা ন্যানো কার, ঠিক আছে? খুব সুন্দর একটা রেড কালারের ন্যানো কার, খুব সুন্দর একটা রেড কালারের ন্যানো কার। তো চলো এটা রেখে দেই, তারপরে দেখি কি আছে। নেক্সট আছে একটা রেড কালারের জিপ। এই দেখো, রেড কালারের একটা জিপ হাই স্পিড। এই যে রেড কালারের একটা জিপ, ঠিক আছে? তো চলো এটার পরেও দেখি কি আছে। ঠিক আছে, চলো এটা রেখে তারপর দেখি কি আছে। নেক্সট আছে হচ্ছে একটা একটা ফায়ার ব্রিগেড কার। এই দেখো, ফায়ার অ্যালার্ম, ফায়ার ব্রিগেড কার, দেখেছো? রেড কালারের ফায়ার ব্রিগেড কার, খুব সুন্দর একটা রেড কালার। ঠিক আছে, রেড কালারের একটা কার, এটাও খুব সুন্দর। চলো নেক্সট দেখি কি আছে, এটা রাখি। নেক্সট হচ্ছে একটা ইন্টারেস্টিং কার এসে গেছে, রোড রোলার। দেখেছো, একটা জায়েন্ট রোড রোলার। এই দেখো জেসিবি লেখা আছে। রাস্তা খারাপ হয়ে গেলে এই সব গাড়িগুলো গিয়ে রাস্তা ঠিক করে। দেখেছো, একটা রেড কালারের রোড রোলার, ভেরি ইন্টারেস্টিং কার। ঠিক আছে, তো চলো নেক্সট দেখি কি আছে। নেক্সট নেক্সট আছে একটা রেড কালারের জিপ। দেখো উপরে কভার আছে, তার মানে এটা জিপ কার, রেড কালার অ্যান্ড ইয়েলো কালার, ভেরি ইন্টারেস্টিং। দেখেছো কত সুন্দর কার, দেখেছো? ভেরি ইন্টারেস্টিং কার, রেড কালারের একটা ছোট জিপ, খুব সুন্দর। তো চলো নেক্সট দেখি কি আছে। নেক্সট হচ্ছে ও আবার একটা ফায়ার ডিপো। এতে করে সব ফায়ার ব্রিগেডে যারা থাকে তারা যায় এতে করে। ঠিক আছে, রেড কালারের ফায়ার ডিপো, ভেরি নাইস, ভেরি নাইস, খুব সুন্দর একটা ফায়ার ডিপো। তো চলো নেক্সট দেখি কি আছে। নেক্সট হচ্ছে আবার একটা ফায়ার অ্যালার্মের কার। এই দেখো, এটা ল্যাডার কার। এই দেখো সিঁড়ি আছে, ল্যাডার কার। এইটাও ফায়ার ডিপো, ফায়ার ব্রিগেডের গাড়ি এগুলো। ঠিক আছে, খুব সুন্দর একটা রেড কালারের ফায়ার ব্রিগেড কার, খুব সুন্দর। চলো নেক্সট দেখি কি আছে। নেক্সট আছে আমাদের একটা ট্র্যাক্টর। এই দেখো কি সুন্দর একটা ট্র্যাক্টর, দেখেছো? রেড কালারের। ওই যে একটা ম্যান বসে আছে ভিতরে, সে ড্রাইভ করছে। দেখেছো, রেড কালার অ্যান্ড ব্ল্যাক কালারের একটা ট্র্যাক্টর, ভেরি নাইস। দেখেছো কি সুন্দর, রেড কালার আর ব্ল্যাক কালারের কত সুন্দর একটা ট্র্যাক্টর, ভেরি নাইস, ভেরি নাইস। তো চলো নেক্সট দেখি কি আছে। নেক্সট একটা দেখাবো একটা ইউনিক জিপ। এই জিপগুলোকে জঙ্গল সাফারিতে ইউজ করা হয়। দেখেছো কি সুন্দর একটা জিপ, এটা পুরো মেটাল বডি। দেখেছো, 024। এই দেখো কি সুন্দর জিপটা, দেখেছো? এটা মেটাল বডি জিপ কার, দেখেছো? চলো নেক্সট দেখি কি আছে এটার পরে। তো চলো এটাও রেখে দেই।
নেক্সট হচ্ছে একটা ছোট্ট লিটিল একটা ফায়ার ডিপো। এই দেখো ফায়ার, দেখেছো? ছোট্ট একটা লিটিল ফায়ার ডিপো। এই যে ল্যাডার, কত সুন্দর দেখো, দুজনা আছে, গাড়ি চালাচ্ছে, ড্রাইভ করছে, দেখেছো? এই দেখো ফায়ার ডিপো, এই যে ল্যাডার, এই দেখো ল্যাডার, খুব সুন্দর একটা রেড কালারের ফায়ার ডিপো কার, খুবই লিটিল, এই দেখো খুবই লিটিল একটা ফায়ার ডিপো কার, ঠিক আছে? তো চলো এটাও রেখে দেই। নেক্সট দেখি কি আছে। নেক্সট হচ্ছে একটা ইন্টারেস্টিং কার, সেটা হচ্ছে এই যে আসছে, এই এসে গেছে, এই দেখো স্পাইডার কার, দেখেছো স্পাইডার কার? এই দেখো, দেখেছো স্পাইডার কার? কি সুন্দর একটা স্পাইডার কার, দেখেছো কি সুন্দর স্পাইডার কার। হ্যালো, হাউ আর ইউ, হাই, দেখেছো স্পাইডার বলছে, দেখেছো? ভেরি নাইস কার, দেখেছো স্পাইডার কার, ইয়া স্পাইডার, ঠিক আছে? তো চলো নেক্সট দেখি কি আছে। নেক্সট একটা ইন্ডিয়ান অয়েল ট্যাঙ্কার, এই দেখো এটা বিগ ইন্ডিয়ান অয়েল ট্যাঙ্কার, খুব সুন্দর একটা অয়েল ট্যাঙ্কার পেয়েছি, রেড কালারে। এতে করে তেল নিয়ে আসা হয়, অয়েল নিয়ে আসা হয়, পেট্রোল ডিজেল নিয়ে আসা হয়। ইন্ডিয়ান অয়েল ট্যাঙ্কার, রেড কালারে, 6 হুইলার কার। ও দেখেছো, 6 হুইলার কার, রেড কালারের, এটা ইন্ডিয়ান অয়েল ট্যাঙ্কার। তো চলো নেক্সট দেখি কি আছে। নেক্সট হচ্ছে একটা রেসিং কার, এই দেখো বিগ রেসিং কার, বিগ রেসিং কার, বিগ রেসিং কার, দেখেছো? বিগ একটা রেসিং কার, নাইস লুক, রেড কালার, দেখেছো? হ্যালো, দেখেছো? নাইস কার। তো চলো টাটা, রেখে দেয় এটা। নেক্সট দেখি কি আছে। নেক্সট হচ্ছে একটা, এই যে আবার একটা জিপ পেয়েছি রেড কালারের, এই দেখো আবার একটা জিপ পেয়েছি রেড কালারের, রেড অ্যান্ড ইয়েলো, ওয়াও খুব সুন্দর একটা রেড কালারের জিপ, দেখেছো? ভেরি নাইস। তো চলো এটাও রেখে দেই। নেক্সট দেখি কি আছে। নেক্সট হচ্ছে একটা ফায়ার ডিপো, আবার একটা ফায়ার ডিপো, এটা ফায়ার ব্রিগেডের গ্যাস নিয়ে যাওয়া হয়, আগুন নেভাতে কাজে লাগে সেই গ্যাস, দেখেছো? রেড কালারের একটা ফায়ার ডিপো কার, দেখেছো? ভেরি নাইস। তো চলো নেক্সট কি আছে দেখি। নেক্সট আছে একটা ইন্টারেস্টিং কার, এটা হচ্ছে দেখো হেলিকপ্টার নিয়ে যাওয়া হচ্ছে, দেখেছো? হেলিকপ্টার নিয়ে যাওয়া হচ্ছে গাড়ির পিছনে করে, দেখো রেড কালারের ইয়াস কালার, এটা হেলিকপ্টার গাড়ির পিছনে করে নিয়ে যাওয়া হচ্ছে রেড কালারের, দেখেছো কত সুন্দর। তো বন্ধুরা এতগুলো রেড কালারের ভিডিও তোমাদেরকে দেখালাম, ইন্ট্রোডিউস করালাম, তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, লাইক করো। ওকে টাটা।